হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কি নিয়ে এসেছি ইটিং শোয়ে? ইলিশ মাছের ঝোল, সাদা আলু ভাতে কাঁচা লঙ্কা দিয়ে, আর আছে কচু বাটা, আর আছে শাক ভাজা, আর 2 পিস কাঁচা লঙ্কা। তো চলো খাওয়াটা শুরু করছি। প্রথমে শাক ভাজা দিয়ে খাবো। কচু বাটা দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। কচু বাটাটা একটু ঝাল দিয়েছি। কচু বাটাটা এত সুন্দর হয়েছে।